হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো আমি একটি ছোট্ট মোটর, যেটা দিয়ে আমরা অনেক ধরনের কাজ করতে পারি। তো আজকে আমি আপনাদের দেখাবো মোটরটা দিয়ে আমি কি কি কাজ করেছি। উম, তো মোটরটা দিয়ে আপনারা এই যে আমি আমার ডেস্কে রাইখা একটু কিছু ফোনের স্ক্রু ছিল, এগুলো একটু দেখলাম মোটরের সাথে চুম্বককে ধরে। তো আমরা চুম্বকগুলো থেকে এইটা ছাড়াইতেছি, নাটগুলো স্ক্রুগুলো ছাড়াইয়া। তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোটাই আমরা দেখলাম। তো আমরা এটা দিয়ে একটা মোটরের ফ্যান ছিল, আমি সেট আপ করছি, লাইট ফ্যান, হ্যাঁ, দুটো লাইট, একটা ফ্যান, টেবিল লাইটের মতো, টেবিল ফ্যান এবং লাইট দুটো সেট করছি। তো আমি কিভাবে কি করলাম, কেমন ছিল সেটা সেটা আপনাদের দেখাইতেছি। তো উপরে রাখছি দুইটা সুইচ, একটা সুইচ দিয়ে আপনার ফ্যান চলে, লাইট জ্বলে, আর একটা সুইচ দিয়ে শুধু একটা লাইট জ্বলে, চার্জে দিলে লাল বাতি জ্বলে। তো মোটরটা এখানে রাখছিলাম, জাস্ট এখানে রাখা আপনাদের দেখাইতে চাইছিলাম যে মোটরটা এখানে কীভাবে সেট করছিলাম। তো এখান থেকে মোটরটা সেট করছিলাম, ওইটা উপরে উঠাইয়া নাটটা খুইলা, যে নাটটা নাটটা খুলবো আমরা, নাটটা খুলে আপনাদের দেখাবো। ওই সাইডের নাটটা খুলিয়া আপনাদের দেখাইতেছি। নাটটা আমরা খুললাম, নাটটা খুললে এই জিনিসটা থাকে সোজা, আমি ব্যাকা করে নিয়ে ওইটা ওইভাবে করছি, এটা একদম সোজা হয়ে যাবে। হ্যাঁ, ব্যাকা করে নিয়ে এটা ওইভাবেই করছি। নাটটা আবার নাটটা আপনাদের ওরকম থাকে মোটাটা, হ্যাঁ, তারপর নাটটা ঢুকাই দিলেই হয়, সাইড দিয়ে নাটটা ঢুকাই আস্তে আটকাই দিলে মোটামুটি ওইভাবে থাকে। তারপর পাংখা নিয়ে পাংখাটা লাগাইলে হয়ে যাবে। নাটটা এই সাইড দিয়ে এইভাবে একটা ফুটো আছে, ওই ফুটো দিয়ে ভরা হয়, এই সাইড দিয়ে দেখা যাচ্ছে একটা ফুটো, ওই ফুটোটা দিয়ে ভরা হয়, এই যে সাইড দিয়ে ফুটোটা। হ্যাঁ, যে মানে আপনি যেখান থেকে ইচ্ছা ওইখান দিয়ে ভরা যাবে, হ্যাঁ, ওই পাশ দিয়ে ভরা যাবে, এই পাশ দিয়ে ভরা যাবে। জাস্ট